বৌদিরা দাদারা আছো, ঠিক আছে? তোমরা তোমাদের মতন থাকো না, আমার পিছনে লাগছো কেন? আমি তোমাদেরকে কি করেছি, ঠিক আছে? আমার যেভাবে ভিডিও করার ইচ্ছা আমরা সেভাবে করো। তোমাদেরকে কি আমি কোনোদিনও বলেছি যে এইভাবে ভিডিও করো না, অমুক ভাবে ভিডিও করো না? আমার যেভাবে ইচ্ছা আমি সেভাবে ভিডিও করব। ফার্স্ট এপিসোডের পর আমি এই হুমকিটাই পেয়েছিলাম এবং তারপর থেকে 7 দিন আমি বাড়ির বাইরে বেরোইনি। আমার হাগা মোতা সব বন্ধ হয়ে গেছিল। খুব ভয় ভয় থাকতাম আমি এই কয়েকটা দিন, কিন্তু তারপরে এই বৌদি নিজেই ক্ষমা চাইলো। আর আমার পিছনে লেগেছে, পিছনে লেগে কি লাভ বলো? আমি তো তোমাদের কখনো খারাপ চাই না, আমি ভিডিও করি ভালো লাগে তাই। যদি চাও ভিডিও না করতে, ভিডিও করবো না, কিন্তু কেউ আমাকে খারাপ ইয়ে করো না। আর আমিও ফিরে এলাম সেই আগের ফর্মে। তাহলে আর দেরি না করে আসো খেলবো, খেলা হবে, খেলা হবে। মোটা করে স্মৃতিতে সিঁদুর পড়লে আর মোটা শাখা পড়লে স্ত্রী হওয়া যায় না। স্ত্রীর কর্তব্য থাকে, দায়িত্ব থাকে, ঠিক আছে? তবে স্ত্রী। ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा। इसके मुंह में पैदाइशी सुपारी है, ये तोतला है। म्यूजिक। কোনো মেয়েকে বিয়ে করো, মেয়েকে শুধু শাড়ি গয়না গাটি খাবার দাবার এনে দিয়ে শুধু মন ভোলানো যায়। নটি গার্ল, ডার্টি মাইন্ড। मुक्ति आई मुक्ति। এতদিন সব ঠিক ছিল। বৌদি দাদার কোলে উঠে নাচতো, দাদা বৌদির কোলে উঠে নাচতো, দুজনে একসাথে মুড়ি খেত, দুজনে একসাথে ভুট্টা খেত, সমুদ্রের ঢেউ বৌদিকে উড়িয়ে নিয়ে যেত, দাদার রূপসাগরে বৌদি ডুব মারতো। আই মিন রূপসাগরে। কিন্তু কি এমন হলো বৌদির চোখে জল হঠাৎ? কেন কেন কেন? একটা কথাই শুধু আমার জানতে ইচ্ছে করে, একটা মন দুইজনার দিলি কেমন করে? আপনার প্রতি ওকে বিশ্বাস করে না, বিশ্বাস করে হেরে যাবে। নিজের মন কেন হয় এমন, মনে নেই তোমন, হাওয়া বড়ই বেরঙিন, নারে নয় সহজ পাওয়া তোর মতন আর কাউকেও কোনোদিন। এইবার ক্লিয়ার হলো ব্যাপারটা। আমাদের পরম স্বর্গীয় সৌভাগ্য, দাদা ওটা স্বর্গীয় না, শ্রদ্ধেয় হবে, একটু ভুল হয়ে গেল। না মানে আমাদের পরম শ্রদ্ধেয় সৌভাগ্যদা আর আমাদের মধ্যে কি নেই। বলেন দাদা, মেরে দিলেন? না মানে গীতা বৌদির জীবনে আর নেই, বিচ্ছেদ হয়েছে, বিচ্ছেদ। কিন্তু বৌদির ফুরকি তো কম নয়। সৌভাগ্যতা চলে গিয়ে বৌদির সৌভাগ্য ফিরে এসেছে। পৃথিবীতে কাউকে বিশ্বাস করতে নেই, পর পরই থাকে, ঠিক আছে? কেউ পৃথিবীতে একাশি একা যেতে হবে, তাই মানুষকে বিশ্বাস করে লাভ নেই, কারণ স্বার্থপর এই দুনিয়াটা। কারণ আজ বুঝতে পেরেছি, ঠিক আছে, নিজে যখন ধোকা খেয়েছি, তারপরে দেখো টামাটো ঠিক। বিচ্ছেদের পর থেকে বৌদি এখন দুবেলা 3টে জিনিস খায়, জনি সিন্স, ভুট্টা আর টমেটো। সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো। কিন্তু আমার সাদা মনে একটাই প্রশ্ন, বৌদিকে ছেড়ে দাদা হঠাৎ চলে গেল কেন? ও একটা বাজে লোক, মুখটাই কেমন বেকা বাড়া। এত অপবাদ শোনার পরেও বৌদি আবার ঘুরে দাঁড়িয়েছে, মানে সম্পূর্ণ পাগল হয়ে গেছে। ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব, ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব, পাগল হয়ে। সৌভাগ্যদার কাছে একটাই অনুরোধ, তুমি যেখানেই থাকো সুস্থ থাকো, ভালো থাকো। কাকে শালা ভালো থাকতে বলছি, তো নিজেও একটা পাগল। যাই হোক, যেখানেই থাকো ভালো থাকো, আর যত তাড়াতাড়ি সম্ভব ফিরে এসো নিজের বউয়ের কাছে, কারণ বিরিয়ানি বেশি দিন ভালো লাগে না, পেট খারাপ করবেই, পাতলা পায়খানা হবেই। তাই যত তাড়াতাড়ি সম্ভব বৌদির কাছে ফিরে এসো, আবার নতুন ভিডিও করো। তো বন্ধুগণ, আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। দাঁড়াও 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 যাওয়ার আগে নিচে সাবস্ক্রাইবটা মেরে আমার ঘন্টাটাকে বাজিয়ে দিয়ে চলে যাও। হ্যাঁ, ওটা আমারই ঘন্টাটা বাজিয়ে দিয়ে চলে যাও। আর ইনস্টাগ্রাম, ফেসবুক সমস্ত লিঙ্ক দেওয়া আছে, যেখানে খুশি আমাকে ফলো করতে পারো। জানি করবে না, করার দরকারও নেই, তবু করতে পারো। ইনস্টাগ্রাম, ফেসবুক যেখানে খুশি আমাকে ফলো করো, সাবস্ক্রাইব করে ঘন্টাটা বাজিয়ে দাও। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে।